নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ আর একটা খাবারের ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমার খাবারে আছে কলমি শাক ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, সর্ষে ইলিশ, চিপস, লঙ্কা ভাজা আছে। তাহলে খাওয়া শুরু করি। প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে ভালোবেসে আমার পাশে থাকবেন।